জয় হিন্দ। ওয়েলকাম টু মাই চ্যানেল দেবাযোগা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা কপালভাতি এবং অগ্নিসার এই দুটো যোগ ব্যায়াম সম্বন্ধে জানব। এই দুটো যোগ ব্যায়ামের অভ্যাস প্রণালী এবং উপকারিতাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ। কপাল অর্থাৎ মস্তিষ্ক এবং ভাতির অর্থ হল দীপ্তি, আভা, তেজ প্রকাশ ইত্যাদি। এটি হঠযোগের ষটকর্মের একটি অংশ। কপালভাতি হল একটি প্রাণায়াম, যে প্রাণায়াম করলে মস্তিষ্ক অর্থাৎ কপালে আভা, ক্রান্তি এবং তেজ বেড়ে ওঠে, সেই প্রাণায়ামটি হল কপালভাতি। প্রণালী: যে কোনো ধনাত্মক আসনের সুবিধা মতো বসে এই প্রক্রিয়াটি করতে হবে। কপালভাতিতে শুধুমাত্র রেচক অর্থাৎ শ্বাসকে জোর করে বাইরে ছাড়ার উপর মনোযোগ দিতে হবে। শ্বাসকে ভেতরে ভরার চেষ্টা করা হয় না। স্বাভাবিকভাবে যতটা শ্বাস ভিতরে চলে যায় বা যেতে দেওয়া হয়, কিন্তু পূর্ণ একাগ্রতা শ্বাসকে বাইরে ছাড়ার উপরেই থাকবে। এই ক্রিয়াটি অভ্যাসে পেটের সংকোচন ও প্রসারণ হতে থাকে, ফলে মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুর চক্রের উপর বিশেষভাবে প্রভাব পড়ে। এই ক্রিয়াটি কমপক্ষে 5 মিনিট পর্যন্ত অবশ্যই করা উচিত। শুরুতে কপালভাতি প্রাণায়াম করার সময় যখন ক্লান্তি অনুভব হবে, তখন একটু বিশ্রাম করে নিতে হবে। 1 থেকে 2 মাস অভ্যাস করার পর এই প্রাণায়ামকে 5 মিনিট পর্যন্ত করা যেতে পারে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কপালভাতি প্রাণায়ামের উপকারিতাগুলি। মস্তিষ্ক এবং মুখমণ্ডলে তেজ, আভা ও সৌন্দর্য বেড়ে ওঠে। সমস্ত রকম কফ রোগ, হাঁপানি, শ্বাসরোগ, অ্যালার্জি, সাইনাস ইত্যাদি রোগ দূর হয়। ফুসফুস, হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের সমস্ত রোগ দূর হয়। মেধাধিক্য, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অম্লপিত্ত, কিডনি এবং প্রোস্টেটের সঙ্গে সম্পর্কিত সমস্ত রোগ নিশ্চিত রূপে দূর হয়। হৃৎপিণ্ডের শিরাগুলির অবরোধ, ব্লকেজ খুলে যায়। হৃৎপিণ্ডের শিরাগুলি পুরোপুরি ব্লক হয়ে গেলে তখন বাইপাস সার্জারি করা হয়, তাই সময় থাকতে অভ্যাস করুন। মন স্থির, শান্ত এবং প্রসন্ন থাকে, যার ফলে ডিপ্রেশন জাতীয় রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এই প্রাণায়াম করলে আমাশয়, অগ্ন্যাশয়, যকৃৎ, প্লীহা, অন্ত্র, প্রোস্টেট এবং কিডনির রোগ বিশেষ রূপে আরোগ্যপ্রাপ্তি হয়। দুর্বল অন্ত্রগুলিকে সবল বানানোর জন্যে এই প্রাণায়াম হলো সর্বোত্তম। এবারে আসছি অগ্নিসার যোগাসন পদ্ধতি। প্রথমে পা দুটি ফাঁকা করে স্থিরভাবে 2 পায়ের উপর সমান ভার রেখে দাঁড়াতে হবে। এরপর হাত দুটোকে হাঁটুর উপরে রাখতে হবে এবং হাঁটু সামান্য ভাঙবে ও শরীরের সামনের দিকে ঝুঁকবে। শ্বাস পরিত্যাগ করতে করতে উদরের নিম্ন অংশ ও নাভিদেশকে সংকুচিত করে মেরুদণ্ডের সংলগ্ন করার চেষ্টা করতে হবে। যখন আর শ্বাস বন্ধ রাখা সম্ভব হবে না, তখন আকুঞ্চন শিথিল করে দিয়ে প্রাণবায়ু টেনে নিতে হবে। অতঃপর শ্বাস পরিত্যাগ করে কুম্ভক অবলম্বনে পূর্বের ন্যায় ক্রিয়াটি অনুশীলন করতে হবে। এইভাবে কমপক্ষে 10 থেকে 12 বার সংকোচন প্রসারণ ক্রিয়াটি অনুশীলন করতে হবে। তাই এই ক্রিয়াটি অনুশীলনের সময় পেট খালি থাকলে ভালো হয়। অর্থাৎ ভারী খাদ্য গ্রহণের পর এটি অনুশীলন করা উচিত নয়। অগ্নিসার যোগ অনুশীলনের একটি ক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়। অগ্নিসারের অর্থ হল গ্যাস্ট্রিকের অগ্নি বৃদ্ধি করা। সংস্কৃতে অগ্নি মানে আগুন এবং সার মানে সারাংশ। এই ক্রিয়া আগুনের অস্তিত্ব বা উৎপাদনকে নিয়ন্ত্রণ করে, যা
নাভি অঞ্চলে অবস্থান করে। এই ক্রিয়াটির অনুশীলন পেটের বিভিন্ন অঙ্গের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। উপকারিতা: এই ক্রিয়াটি অভ্যাসে অগ্নিগ্রন্থিগুলি সবলতর হয়, প্লীহা, যকৃৎ, শুক্রগ্রন্থি ইত্যাদি সবল ও সুস্থ হয়, অজীর্ণ, অম্ল ইত্যাদি রোগ আরোগ্য হয়, অর্থাৎ জঠরাগ্নি বৃদ্ধিতে এই ক্রিয়াটি বিশেষভাবে সাহায্য করে। সাবধানতা: যে ব্যক্তি উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ডের অসুখ, পাকস্থলীর ক্ষত বা পুরনো উদরাময় ইত্যাদি রোগে ভুগছেন তার এই ক্রিয়াটি করা উচিত নয়। আমি যোগাসন অভ্যাস করি নিজে সুস্থ থাকার পাশাপাশি আপনাদেরকেও যোগাসন করতে অনুপ্রাণিত করার জন্যে। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে ঔষধপত্রের যে মূল্য বৃদ্ধি হচ্ছে তাতে স্বাভাবিকভাবে বেঁচে থাকা সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য। তাই যতটুকু সুস্থ স্বাভাবিক থাকা যায় যোগব্যায়াম অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন। নমস্কার, সকলকে অসংখ্য ধন্যবাদ।